দুধ গুঁড়ো, লবণ, এই দেখুন ওলের সাথে মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে ওল রান্না হয়ে গেছে। রসুন বাটা, আদা বাটা, দুধ গুঁড়ো, শুকনো লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, বেরেস্তা, ডিম রান্নাটাও হয়ে গেল। এবার ঢেলে নেব। রান্নার রংটা দেখুন কত সুন্দর এসেছে। পপির হাতের স্পেশাল ডিমের কারি, আর এই যে পেঁপে দিয়ে ডাল, মুসুর ডাল, আর ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। পেঁপে দিয়ে মসুর ডাল কত স্বাস্থ্যকর জানো? হ্যাঁ খেলে কাকিমা, ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। মাসিমা, ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। আজকে একবারে স্পেশাল ডিম কারি। গ্রেভিটা দেখছো কত সুন্দর? এ নাও মাসিমা, বৌমার হাতের একবারে ডিম কারি। দাদু বলো, আজকে দুটো ডিম দেবো। দ যা দিতে পারো সবই চলে যাবে। প্রথমে পেঁপে দিয়ে ডাল, কি পায় সবই চলে যাবে, কোনো অসুবিধা নেই। ওল দিয়ে চিংড়ি মাছের তরকারি, দাদু স্পেশাল ডিম কারি দেখছো? দাও অর্জুন চন্দ্রবিন্দু চাঁদ করেছে। পেঁপে দিয়ে মুসুর ডাল, যা ভিটামিন, কালকে মনে হয় 1 কিলো বেড়ে যাবো। দারুণ লাগছে, দারুণ স্বাদ। ডাল দিয়ে, পেঁপে দিয়ে ডাল, এই পেঁপে একটা বই ডাল আছে, আমি পেঁপে দিয়ে চেপে দেবো। এই পেঁপে দিয়ে ডাল খেতে কিন্তু খুব ভালো লাগছে। ভালোও লাগে আর স্বাস্থ্যের পক্ষে শরীরেও উপকার। দারুণ হয়েছে এই যে পেঁপে, পেঁপেটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ডালে যে পেঁয়াজগুলো ওইগুলো খেতে হেভি লাগছে, হেভি লাগছে ডাল খেতে। ওর জন্য তো পেঁয়াজই বেশি খেতে ভালো। পেঁয়াজ ভাজা করে দিতে হবে, পেঁয়াজ যে কোনো রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে সব পেঁয়াজ দিতে হবে। কাঁচা পেঁয়াজ কামড়ি কামড়ি খাবে। খুব ভালো লাগছে খেতে, হ্যাপি। আইটা যা হয়েছে, ডিমের কারিটা যা সুন্দর হয়েছে না, এত সুন্দর রান্না হয়নি। এই ডিম আহা।
একদম ফাটাফাটি পুরো গ্রেভিতে পেঁয়াজ ভর্তি হবে লাগছে তোর খুব ভালো লাগছে রাস্তা দিয়েছে গ্রেভিতে ডিমের গ্রেভিটা দিয়ে খেতে যা লাগছে না গোটা ডিম দারুণ খেতে দাদু তুমি আরেকটা ডিম নেবে না ভাল লাগছে ডিমটা হ্যাঁ এই যে আজকে সবাই খেতে বসছি আজকে মা নেই মা এখন বোনকে খাওয়াচ্ছে আজকে পেঁপের ডাল সবাই দুবার করে নিয়ে নিচ্ছে আমরা তো বানি দারুন সিদ্ধ হয়েছে চিংড়ি মাছ দিয়ে এই যে বড় বড় চিংড়ি মাছ আজকে তিনটে রান্নাই একবারে ফাটাফাটি দাদু আমার একটা ডিম খাওয়া গেল আমি আর একটা নেবো তুমি নেবে তুমি নাও নাও আমি নেবো নেবে নি তুমি খেতে পারবে খাও বেশি ডিম খেতে গেলে তো হবে নি এই ডিম হাম